এই পার্কের মধ্যে ফকিনির বাচ্চার হাতে কি করলি তুই কর? হ্যাঁ তুই দেখে শুনে একটা ফকিনি ছেলের সাথে প্রেম করলি? এই আপনি চুপ করুন তো, সব দোষ হইছে আপনার মায়ের। আপনার মাইয়া ফুসলে ফুসলে আমার আলাগুলা পোলাডারে নিয়ে এসে পার্কে। ওরে বাবা রে বাবা, বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়া বেসায়। ওই ফকিনের বাচ্চা কোথাকার, তোর ছেলেই তো আমার মেয়েরে পড়াইছে যাতে বড় লোকের মেয়ে পড়াবার বলে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হবি তোরা, বুঝি না? শুনেন, আমরা গরিব হইতে পারি, আপনার ঘরের ধন সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই। আরে আপনারা যদি সব সম্পত্তি লিখে দেন তাও তো আপনার মতো মানুষের সঙ্গে আত্মীয়তা করবো না। ছোট মুখে বড় কথা, সম্পত্তি লেখা দেবে আবার আমাকে হাতে সম্পর্ক করব না। তখন মতো ফকিনি জাত করে আমার ভালো করে জানা আছে। কি হয়েছে রে ভাই? ওখানে তো হইচই কেন? আর কোয়েন না, 20 বছর ধরে এই পার্কে চাকরি করি, কত নিয়ে খেলা দেখি, প্রেম প্রীতি ভালোবাসা, মায়ের আর্তনাদ, হাহাকার, হিংসা, প্রতিহিংসা, আর ধরেন ছোট ছোট পোলা বানায় প্রেম করাচ্ছে। হায় হায়, কি জামানা আইলো! হ্যাঁ, এই বিংশ শতাব্দীতে আর কত কি দেখবো? হ্যাঁ, আরে আমাদের তো ছেলে মেয়ে আছে, কই এরকম তো পার্কে এসে প্রেম করে না। হ্যাঁ, কোটিপতি মেয়ের সঙ্গে রিক্সাওয়ালার পোলা, আবার কোটিপতি ছেলের সঙ্গে রিক্সাওয়ালার মেয়ে, বুঝছেন ভাই? কি করবেন, দিনটা যে কি পড়ছে। আর আমগরও তো মেয়ে ছেলে আছে, কিন্তু এরকম কিন্তু ভণ্ড ভেসাস্তান। ঠিকই কইছ, ঠিকই কইছ। জোড়াই জোড়াই করে দেন না বই হইছে। হ্যাঁ, এর কোনো মান সমান আছে? এই এই জোড়া জোড়াই পাবেন না, আর স্কুল ড্রেস কিন্তু বাড়ছো বাবা। এই এই ফাঁকা হইবা, ফাঁকা হইবা। এইগুলো সরাও সরাও সরাও। ইস, আমার মেয়ের পিছনে যদি গুড়গুড় করতে দেখি তোর ওই দুটা পাও আমি ভাঙ্গা একবার হাসপাতালে তুই আমু। এই নিজে ডাকে সামলান, আমার পোলারে সামলান লাগবো না। আইসে নিজের মায়েরে না সামলায় আমার পোলারে সামলাইতে। এই তুই আর ওর সঙ্গে সম্পর্ক রাখবি না, কই দিলাম কথাটা। যাই বাড়ি তাই। ম্যাডাম ফাঁক হয়ে বসে, এখানে তো অনেক ভদ্রলোক আসে। এই ফকিনির বাচ্চা, বেয়াদবের বাচ্চা, টিকিট কেটে ঢুকে নেই এনে তোর কথা মতো চলতে হইব। আপনি এভাবে কথা বলছেন কেন? আমি তো আপনার বাবার বয়সী লোক, আর আশেপাশের লোকজন কি বলবো? আপনার করে বাপ মায়ের তো গালাতেই পারবো। এই জ্ঞান দেশকে, এত জ্ঞান দেশকে? তুই কোন স্কুলের মাস্টার? আমার কি তোর স্কুলের ছাত্র মনে হয়? জ্ঞান দেশ। আচ্ছা, আপনি আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছেন কেন? বাপের বয়সে বয়স আমার, আর আমি তো খারাপ কিছু করি নাই। এখানে অনেক ভদ্রলোক আসে, পরিবেশটা কেন নষ্ট করছেন? আরে এত কথা না বলে কানের নিচে একটা। আব্বা তুমি? বৃষ্টি, তুই তুই পার্কে এসে প্রেম করতেছস? তুই কলেজ ফাঁকি দিয়া? আমি তোর এনে গর্ব করি, প্রশংসা করি, আর তুই নাকি আজকে তোর একদিন আমার একদিন। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? ওই আমি তোর আব্বা। হ্যাঁ, ওই বেটা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের সঙ্গে আমার পার্কে তুই প্রেম করিস? তোর এত বড় সাহস! এই তোর নাম কি? তোর বাবার নাম কি? তোর বাপ কি করে? চল চল চল। এই ফুকুরি বাচ্চা, আমার সামনে আমার মেয়ের সঙ্গে প্রেম করিস, আমার ফুর্তি করিস, আজকে তো বাবার নাম বলে। এই দারোয়ানের বাচ্চা, তুই কার কলারে হাত দিয়েছিস? জানিস তুই কার ছেলে? রফিক চৌধুরীর একমাত্র ছেলে, তুই তার গায়ে হাত দিয়েছিস? তোর এত বড় সাহস, তোর হাত আমি ভেঙে দেবো। চুপ করেন টাকলু সাহেব। আপনার ছেলে আমার মেয়ের ফুসলায় ফুসলে এই পার্ক এনে প্রেম করে আনন্দ ফুর্তি করে, এটাকে অন্যায় করে নাই? পরিবেশ নষ্ট করে নাই? চুপ! দারোয়ানের বাচ্চা, পার্কে চাকরি করিস, হাজার হাজার মেয়ে করে তুই জ্ঞান দিস, তোর নিজের মেয়েকে তুই জ্ঞান দিতে পারিস না। তোর মেয়েকে তুই আমার ছেলে পিছনে লেলিয়ে দিয়েছিস, বড় ঘর স্বপ্ন দেখছিস। ছোট লোকের বাচ্চা, তোরে আমি জুতি আসি চিজা করে ফেলবো। চুপ করেন টাকলু সাহেব। আপনার ছেলে আমার মেয়ের পাশে লালাই দিয়েছেন একমাত্র প্রেম ভালোবাসা করে বিয়ে করার জন্য, পার্কে অবৈধভাবে মেলামেশা করে, এটাকে অন্যায় করেছি আমি। এই দারোয়ানের বাচ্চা, গলা সুর নামিয়ে কথা বল। তোর মেয়ে সুন্দরী না? এই সুন্দরী মেয়ে জন্ম দিয়েছি, সুন্দর শিক্ষা দিতে পারিস নেই। নিয়ে যা এখান থেকে, বিয়াদের বাচ্চা কোথাকার। আরেকদিন যদি তোর মেয়ে আমার ছেলের সাথে দেখি জবাই করে বলবো একবারে। চল।